একা সংসার, রান্না তো করতেই হবে, তাই না বন্ধুরা? আমি এখন ভাত রান্না করছি, সাথে থাকো, দেখো ছোট্ট একটা মিনি ব্লগ আমি কি কি তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, বসন্ত এসে গেছে, কোকিলের ডাক শুনতে পাচ্ছ? ভিডিও কি করব, কাঁচতে কাঁচতে জীবন শেষ হয়ে যাচ্ছে। ডাক্তার দেখিয়েছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সাথে আমি সবুজ সিরাপ খাচ্ছি। এই দেখো বন্ধুরা, সবুজ সিরাপ, আদা আদা দিয়ে চা করে খাচ্ছি, আদা কুচি কুচি করে খাচ্ছি, একটু সর্ষে তেল গলায় দিচ্ছি, হাতে পায়ে দিচ্ছি, যেমন ব্রাশও খাচ্ছি যাতে আমার শরীরটা ঠিক থাকে। ফ্লাক্সে গরম জল করে নিয়ে উষ্ণ উষ্ণ গরম জলও খাচ্ছি। যাই হোক না কেন, যতক্ষণ আমি হসপিটালে না যাচ্ছি, প্রত্যেক দিন আমি তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের এই প্রমিস ডেতে আমি তোমাদের প্রমিস করলাম। টাটা।